আনবক্সিং করতেছি এজিসি ব্র্যান্ডের ওয়াটার মিক্সার কক। এখানে ঠান্ডা এবং গরম দুইটা লাইনের জন্য এই মিক্সার কলটি ব্যবহার করা হয়। এখানে ঝর্ণাও ব্যবহার করা যায় একই সাথে। তো এখন খুলে নিচ্ছি আমাদের কাঙ্ক্ষিত শাওয়ার মিক্সার। এটা সাথে প্রয়োজনীয় যে সব মালামাল থাকে এগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো হুক, আর এটা হচ্ছে উপরের সাপোর্টিং ক্যাপ। দুইটা থাকে, দুইটা লাইন দুই দিক দিয়ে ঢুকবে। তো এখন এটা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য এই দুইটা নিপেল দেওয়া হয়েছে, এগুলার মাথায় এভাবে থ্রেড টেপ লাগিয়ে নিতে হবে। এগুলা এখানে হবে। তো এগুলা এখন দেওয়ালের সাথে লাগাবো। চলুন আমরা লাগিয়ে দেখি। তো আগে দেওয়ালের যে ক্যাপগুলো আছে কানেকশনের, ওগুলা প্রথমে পরিষ্কার করে নিতে হবে। তারপর প্রয়োজন মতো এগুলা সুন্দরভাবে টাইট দিয়ে মিলিয়ে নিতে হবে। তারপর যে উপরের ক্যাসিংগুলো এগুলো লাগিয়ে দিব। এগুলো সুন্দরের জন্য দেয় জাস্ট, আর অন্য কাজ নাই এগুলার। তারপর শাওয়ারটি এখন লাগাবো। এই জন্য প্রথমে ভিতরে দিয়ে দিচ্ছি রাবারের দুইটি গ্যাসকেট। এগুলো দেওয়া হয় যেন পানি লিকেজ না করে এই জন্য। তো এখন এগুলো প্রথমে হাত দিয়ে আলতো করে টাইট দিয়ে দিচ্ছি। তারপর রেঞ্জ দিয়ে পরিমাণ মতো টাইট দিয়ে দিচ্ছি। বেশি টাইট দিয়ে দিলে পেস কেটে যেতে পারে, এজন্য হাতে রেখে রেখে আস্তে আস্তে চাপ দিয়ে টাইট করতে হবে। তো আমাদের টাইট দেওয়া প্রায় শেষ। হ্যাঁ, হয়েছে। এই বাল্বটি হচ্ছে ঝর্ণার জন্য। তো এখন আমরা ঝর্ণাটি লাগাবো। যে ঝর্ণার হোস পাইপগুলা অথবা লিকেজ পাইপও বলে একে। তো এটার মধ্যে গ্যাসকেট আছে, গ্যাসকেট লাগিয়ে নিছি। এখন টাইট দিয়ে নিচ্ছি। টাইট দেওয়া হয়ে গেছে। এখন ঝর্ণাটা নিচ দিয়ে লাগিয়ে দেব। এই যে এখানে এটার মধ্যে গ্যাসকেট দেওয়া আছে, রাবারের গ্যাসকেট দেওয়া আছে। তো এগুলা হাতের টাইট দিলে চলে, তবুও হালকা করে রেঞ্জ দিয়ে টাইট দিতে হয়, নাহলে লিক করার সম্ভাবনা থাকে। এগুলো বেশি টাইট দিলে কিন্তু প্যাচ কেটে যাইতে পারে, এই জন্য হাতে রেখে টাইট দিতে হবে। এই যে আমাদের কাঙ্ক্ষিত শাওয়ার মিক্সারটি লাগানো শেষ। তো এবার উপরে ঝর্ণাটি, এখানে ঝর্ণার যে ক্লামটা আছে ওই ক্লামটা এখানে লাগিয়ে দেব। ঝর্ণার ক্লাম লাগানোর জন্য ওখানে ড্রিল ব্যবহার করছি। তো আমাদের সব শেষে আমাদের এই কাজটি হচ্ছে এটা, কাজের সম্পূর্ণ রেজাল্ট হচ্ছে এটা। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।